সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম ভাইয়ের বার্থডে কেক আনার জন্য। আচ্ছা, গরমে তোমাদের দিন কেরম কাটছে আমাকে জানোই, কিন্তু আমার তো প্রচণ্ড পরিমাণে বাজে কাটছে। খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ হয়ে গেছে। তারপরে তো আমি চলে গেলাম কেকের দোকানে। কেক আমি দেখে এসেছিলাম, তাও আমি গেলাম যে যদি আর কোনো অপশন পাই, বাট না, যেটা দেখে এসেছি সেটাই আমি নিয়েছি। প্রচণ্ড পরিমাণে কিউট। আচ্ছা, তোমরা বলো তো, গেস করো তো কোনটা নিয়েছি। তারপরে তো সন্ধ্যাবেলা দুজনের জন্য আমরা টিফিনও নিয়ে এসে পড়লাম। তারপরে তো বাড়িতে এসে সব আমি এগুলো লুকিয়ে রাখলাম। লুকিয়ে রেখে আজকের ডিনারটাও জাস্ট সেরা ছিল। চিকেন বিরিয়ানি দিয়ে আজকে রাতের ডিনারটা করলাম। তারপরে তো অ্যাট লাস্ট 12টা বাজার পর কেকটা আমি নিয়ে গেলাম লুকিয়ে লুকিয়ে ওর কাছে। ও যেহেতু প্রচণ্ড একদম রাগিটাকি ছেলে, তো এর জন্য ওর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট অ্যাংরি বার্ডের কেক এনেছিলাম। তো এইভাবেই তো ওর জন্মদিনের রাতটা আমরা কাটালাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। টাটা।